দুষ্টু, তুমি এসেছো? আচ্ছা, তুমি বাইরে এসেছো? খেলা করবে? খেলবে মায়ের সাথে? খেলবে? খেলবে মায়ের সাথে? খেলবে? আচ্ছা, একটা শোনো তো, একটা কথা শোনো তো, বলেছো সবাইকে লাইক করে দিতে। আচ্ছা শোনো, লাইক করে দিবে? নাচতে বলিনি আমি ঘাড়ের ওপরে। তুই এখানে কি করছিস? এই মেয়ে, আয়। দুষ্টু, আয়। এই যে, এই দুষ্টুমিটা কে করেছে? এটাকে কে কেটে দিয়েছে? হ্যাঁ, এটাকে কে কেটে খেয়ে নিয়েছে? এটাকে, এই যে, এইগুলোকে কে খেয়েছে? কে বসে বসে খেয়েছে এটাকে? তুই? মিষ্টু, তুই করেছিস? ও আচ্ছা, তুই করেছিস তার মানে, না? যেই বলেছি পালিয়ে গেল। দেখ মিষ্টু, তুমি ওটা তুমি করেছো? এটা তুমি করেছো মা? এটা তুমি করেছো? কে খেয়েছে এটাকে চিবিয়ে? তুমি? কেন? এই দুধ তুমিটা তোমার কাজ? তোমার কাজ এটা? আয়, আয় আমার কাছে, আয়, আয়। মিষ্টু, বসো, এসো বাবা, আয় কোলে আয়, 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 তুই আয়। আমি কি যাব? তুই আয়। ও, আমাকে যেতে হবে? তুমি এসো আমার বাবা। দুষ্টু, দুষ্টুকে আদি করি, আদি আদি, আদি আদি দুষ্টু, আদি আদি, হ্যাঁ আদি আদি। ওরে বাবা, আমার আদি আদি শোনো। হ্যাঁ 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 হ্যাঁ, ওলে বাবা, আদা আদা, আদি আদি, আসো, এসো এসো। হ্যাঁ, বাবা বাবা, এটা আমার সোনা বাবা তো। দুষ্টুকে মা আদর করেছে। কোথায় যাবে দুষ্টু? আচ্ছা, আদর করেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দুষ্টুকে মা আদর করেছে, হ্যাঁ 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 হ্যাঁ। দুষ্টু আদর করবে মাকে? দুষ্টু মাকে করবে? আচ্ছা। কি করছে দাদা ভাই? কি করছে? কি দুষ্টু? কি করছো মা? কি? দাদা ভাই খেলবে? এটা না, আর হেডফোনটাও না। না, দুষ্টুমি একদম না। নো দুষ্টুমি। নো দুষ্টুমি। দাদা ভাই কি বলে দিয়েছে মিষ্টুকে? নো দুষ্টুমি। নো আমাকে জ্বালানো। নো জ্বালা জ্বালা দাদা ভাইকে, তাই তো? হ্যাঁ, দাদা ভাইকে কোনো দুষ্টুমি করা চলবে না। মিষ্টু তো আমার পেছন পেছন চলে আসছে। হ্যাঁ, শুধু মিষ্টু, ওরে বাবারে, ওরে বাবারে, মিষ্টুকে মা কোলে নেবে না, নেবে না মা মিষ্টুকে। শুধু দুষ্টু দাদা ভাইকে জ্বালাবে। মিষ্টুকে মা নেবে না তো কি হয়েছে? মিষ্টু উড়ে মায়ের কাছে চলে এসছে। খেলবে? ওই যে দুষ্টু খেলবে, দাদা ভাইয়ের সাথে খেলবে। আচ্ছা খেলবে। তুমি দুষ্টু? আচ্ছা তুমি দুষ্টু, হ্যাঁ হ্যাঁ। গেম খেলবে? গেম গেম গেম। আচ্ছা, গেম খেলবে? কি খেলছো দুষ্টু? টুকি টুকি বল। ভিডিও, আমার ছোটে ভিডিও করে দিল। এই যা, ভিডিও টাচ করে দিয়েছে। আচ্ছা, করে দিয়েছে করে দিয়েছে ও সব। হ্যাঁ, কি করেছে? সব করেছে ও দুষ্টু। তাই? আচ্ছা আচ্ছা, করেছে করেছে, হ্যাঁ। দুষ্টু, ও ঠিক বুঝতে পারে কোন কথাটা কি বলছি। দুষ্টু, তুমি ভিডিও অন করে দিয়েছো? আচ্ছা, করে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি ভিডিও অন করে দিয়েছো বাবা? তুমি দাদাভাইকে ভিডিও অন করে দিয়েছো? করে দিয়েছো? করে দিয়েছো? কই? আচ্ছা, করেছে করেছে। মিট্টু আমার ফোন না, মিট্টু আমার ফোন খাই না। মিষ্টু আমার ফোন সব খেয়ে নেবে। এটা কবে আমার মিষ্টু ফোনটাই। এই, তুই ওটা কি করলি? এবার ওটাকে ফেলবে। দেখুন কি করেছো। এই দেখুন, সব ভেঙে দিয়েছে। এটাও গেছে, এটাও গেছে। এইটাকে তো ফেলেছে, এটাকে সব ফেলেছে, সব ফেলে দিয়েছে। এই দুষ্টু, ওখানে উঠিস না। দুষ্টু এই জায়গাটাই যাবে, যাবে যাবে। দুষ্টু এই জায়গাটাই যাবে। যেও না বাবা। এনে দুষ্টু ওতে চলে আসছে। আয় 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 আয়। এনে এনে, এই তো তোমার ভুট্টা। দিয়ে নিজেই খাই দিল। খাও। খাও খাও। ভালো ভুট্টা, ভালো দুষ্টু, ভালো।
ভুট্টা ভালো? পড়েই তো গেল ছেলে, কি করে বলবে? পড়ে গেছে ছেলের ভুট্টাটা। দে দাদা ভাই দে। হুম, মিষ্টু তো নিয়ে এলো নাকি? মিষ্টু খাচ্ছে, সব ফেলে দিচ্ছে ওরা। ফেলে দিয়ে এই ওর মুখ থেকে ওর মুখ থেকে খাচ্ছে। ঠিক আছে আর দিবই না। আর দেবেই না, যা। ও মিষ্টু ভাই মেজেরটা কুড়িয়ে খাবে। মেজেরটা খাবি? মেজেরটা কোথায় পড়েছে মেঝেতে? এই যে ভুট্টা, এনে এনে। দাদা ভুট্টা ভান্ডার আছে এখানে। হয়তো সব ফেলে দিচ্ছে। আরে ফেলে দিচ্ছে, পছন্দ না। দিচ্ছে। আরে খিদে নাই বলো, আমার এখন খিদে নাই দাদা ভাই রে, তুই জ্বালাস না। আবার ফেললো। ভালো হয়েছে। আয় আয় বাবা আয়, আসবি? আসবি? কে আসবে? তোকে তো আমি নিবো না, আমি তো ওকে নেবো। হ্যাঁ হ্যাঁ আমি ওকে নেবো না, আমি মিষ্টুকে নেবো না। মিষ্টু গেম খেলবে। মিষ্টু, আমি মিষ্টুকে নেবো না। মিষ্টুকে নেবো? দুষ্টুকে নেবো না, মিষ্টুকে নেবো না। মিষ্টুকে কেন নেবো? তুমি তুমি আমাকে কাম্পি করে দিচ্ছ? তুমি কি রেগে গিয়েছো? মিষ্টু তুমি কি রেগে গিয়েছো? ওই দেখো মিষ্টু রেগে আছে। তাহলে মিষ্টু কখন কাম্পু করে? মিষ্টু রেগে গেলে কাম্পু করে? দুষ্টুর রাগ আছে? দুষ্টু তো একটু রাগ, ওই যে মিষ্টু কাম্পু করছে মানে মিষ্টু রেগে আছে। মিষ্টু রেগে আছে? মা রেগে আছে? আচ্ছা শোনো, আদি আদি করবো মিষ্টুকে। চুপ কর। মিষ্টুকে আদি আদি করবো? আদি আদি মা, আমার ফোন না, ফোন না, বলছি মিষ্টুকে আদি আদি করি। আদি আদি মিষ্টু, এসো আদি আদি। আচ্ছা মিষ্টুকে কোলে নি, দেখি কামড়ায় কিনা। না, তাহলে তাহলে পাখি কখন কামড়ায় বলো? তোমরা বলো। আমি রেগেছিলাম তাই আমি কাম্পি করে দিচ্ছিলাম মাকে। মা আমাকে কোলে নিচ্ছিল না তো, তাই আমি কাম্প করে দিয়েছিলাম। তাহলে পাখিরা কখন কখন কামড়াবে? এক হচ্ছে আপনাকে যদি তারা না চেনে, অচেনা মানুষকে দেখলে স্বাভাবিক আপনারা বা পাখিরা আপনাকে কামড়ে দিতে পারে। তো দেখুন মিষ্টু কিন্তু এখন আর একটু আমাকে কামড়াচ্ছে না, কারণ ও আর রেগে নেই। তো পাখিরা যেই যেই কারণে আমাদের বাইট করে থাকে, এক হচ্ছে ভয় পেলে, এক হচ্ছে কি হচ্ছে মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে? দুষ্টুর কাছে? দুষ্টু তো ওইখানে গিয়েছে। দুষ্টু কোথায় বসে দেখো, ওই দেখো দুষ্টু বসে কি যে করছে ওই জানে। দুষ্টু, দুষ্টু, ও চলে গেল, মিষ্টু ওখানটায় চলে গেল। এবার দুটোকে আমি আগে নামিয়ে আনি, নাহলে ওখানে যা জিনিসপত্র আছে একটাও রক্ষা পাবে না, আজকে সব খেয়ে ফেলবে। কি করছো মা? কি করছো তোমরা এখানে? এবার এই ফুলটা তোমরা আমার কেটে দেবে। ওই ফুলটা কেটে দিয়েছো, ওইটা পছন্দ হয়েছে, এটা পছন্দ আছে, আমি এটা পেরে দিচ্ছি। আয়, এই যে খেলনা, এটা নিবি? এটা একটা টিয়া। হ্যাঁ নিবে? আচ্ছা আচ্ছা, ও আবার সব কথাই সাড়া দিতে জানে। দুষ্টুকে যা জিজ্ঞেস করা হবে সব হয় মাথা নেড়ে না একটা করে সাড়া দিয়ে। এই দে দে, আয় নিয়ে যা, আয়। মিষ্টু শুরু হয়ে গেছে, মিষ্টু শুরু হয়ে গেছে, এই মিষ্টু শুরু হয়ে গেছে। মিষ্টুকে আমি আগে পেরে আনি। আয় হাতে এসো মা, হাতে এসো, হাতে এসো। ওটো খেলে না, এগুলো খেলার জিনিস না। কি অবস্থা, ছাড়। খুলে নিয়েছে, এই যে এই দেখুন, যা পাইছে খুলে নিয়েছে, খুলে নিয়েছে আমার গুন্ডি। আমার গুন্ডিটা খুলে নিয়েছে। কত যে জিনিস নষ্ট করে। আমি তো আগের দিনে বলেছিলাম। এই আর একটা খেলনা, এই এই আয় বুড়ো আয়। এটা আমার বুড়ো বাবা, এটা আমার বুড়ো বাবা, জানেন তো? ওই যে পালিয়ে গেল, আবার পালিয়ে গেল। আবার এখানে এসে বসেছে। খেলনা পেয়েছে, প্রচুর খেলনা পেয়েছে, আর ওদেরকে দেখে, ওদেরকে আর কেউ দেখে না। আমি আগে এটাকে নামাই। পেঁচিটা খুব জ্বালায় মাকে, পেঁচিটা না মাকে খুব জ্বালা করে। এখানে বস, বসবে না, নামবে না আমার হাত থেকে। বসো, একটু বসো। থাকো, আমি ওটাকে নিয়ে আসি। এই যে বুড়ো, এই যে সব জায়গাটা খালি হয়ে গেছে, সব জিনিস ফেলে দিয়ে খালি হয়ে গেছে। আয়, এই যে এই যে আমার বুড়ো, এই যে আমার বুড়ো, এটা আমার বুড়ো। আর ওখানে ও সব চিবোচ্ছে, যা পাচ্ছে চিবোচ্ছে, যা পাচ্ছে চিবোচ্ছে। এই যে আমার বুড়ো বাবা, দুষ্টু বাবা। তো কি বললাম, পাখিরা কখন আপনাকে বাইট করবে? এক হচ্ছে আপনাকে যদি না চেনে, স্বাভাবিক বা অচেনা মানুষকে তো পাখি কেন, কুকুর বা যে কোনো প্রাণী তারা তো কামড়াবেই অবশ্যই। আর দুই হচ্ছে তারা যখন রেগে থাকে, রেগে গেলে কামড়াবে। সে আপনি যতই তার প্রিয় ব্যক্তি হন। ওই যে একজন চলে গেল, চলে গেল, চলে গেল। এই দাদা বাবু, এখানে খেলনা নিয়ে এসছে তো আমি, তুই নেমে আয়। ওইটা তোর ঘাড়ের উপরে পড়বে, নিজ্ঞাত তোর ঘাড়ের উপরে পড়বে, তুই যা করছিস। গেল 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 গেল, মিষ্টি গেল, মিষ্টি ঘাড়ের উপর গেল। ওটা এটা দেবে, ডোরেমনটা মিষ্টি ঘাড়ের উপর পড়বে। ভয় পেয়েছো মা? ভয় পেয়েছো? ওটা পড়বে তো ঘাড়ের উপর। চলে এসো হাতে। আরে আয়। আসবে না, আসবে না, আমার হাতটা কামড়ে আমাকে সরিয়ে দিচ্ছে। আসবে না। এসেছে, এসেছে, যে আমাকে কামড়েছে, কিন্তু কামড়েছে মানে হালকা বাইট করেছে, আমাকে তখন পছন্দ হচ্ছে না আমার হাতটা, ও আমার হাতে আসবে না।
তো হালকা করে আমাকে কামড় দিয়েছে। তো যেটা বলছিলাম, তো প্রথমত হচ্ছে অচেনা ব্যক্তিকে ওরা একদম পছন্দ করে না, তো গায়ে হাত দিতে গেলে কামড়ে দেবে, তেড়ে এসে কামড়ায় না, ঠিক কুকুর টাইপের না যে অচেনা কেউ বাড়িতে ঢুকলেই হ্যাঁ কামড়ে দেবে, তেমনটা না। দুই হচ্ছে ওরা ভয় পেলে কামড়ায়। স্বাভাবিকভাবেই আচমকা যদি কোনো ভয় পেয়ে থাকে বা আপনি ধরো ওরা ঘুমোচ্ছে, তখন হয়তো ওর গায়ে হাত দিতে গেলেন, ও ভয় পেয়ে আপনাকে কামড়ে দিতে পারে, এটা হচ্ছে একটা কারণ। 3 হচ্ছে ওদের যেমন আমি বুঝি রেগে গেলে, প্রচণ্ড রেগে থাকলে, একটু আগে যেটা মিষ্টু আমাকে করছিল প্রচণ্ড রেগেছিল, কারণ ওকে আমি করলে নেবো না বলেছিলাম, তাই তো? কি হচ্ছে ওটা? হ্যাঁ বলো। কারণ ও প্রচণ্ড রেগেছিল, কারণ ওকে আমি বলেছিলাম কোলে নেবো না, দুষ্টুকে কোলে নেবো, তো ও রেগে গিয়েছিল, না ওকে কোলে নিতে হবে, কারণ ওর একটু বেশি আদর লাগে দুষ্টুর থেকেও, তাই না মা? তাই তো। আর হচ্ছে কি বাবা, আর নেক্সট হচ্ছে দুষ্টু মিষ্টুর ক্ষেত্রে আমি দেখেছি ওদের খিদে পেলে ওরা বাইট করে, সেটা আবার কেমন ভাবে বলুন তো, ভীষণ আস্তে আস্তে এইভাবে, যেরকম করে মিষ্টু একটু আগে আমাকে মানে আমার হাতে আসবে না বলে হালকা হালকা করে মুখটা কামড় দিচ্ছিল হাত, হ্যাঁ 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 সেইভাবে। হ্যাঁ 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 কি বলছো? কে এটা? কে বলো তো? কে? কে? দুষ্টু? তুমি দুষ্টু? তুমি দুষ্টু? আচ্ছা ঠিক আছে। তো সেইভাবে কামড় দেয়, মানে কি করবে, আমার হাতটাকে আমাকে চেপে ধরে টানবে, টেনে হালকা করে কামড় দেয়, তখন আমি হ্যাঁ কামড় দেয়, ও কামড় দেয়, তখন আমি বুঝে যাই যে খিদে পেয়েছে, খিদে পাওয়ার জন্য কামড়াচ্ছে, কিন্তু জোরে কামড় দিচ্ছে না। এই যে আমি বুঝি বাবারে, এই যে রেগে আছে, কেন রেগে গেছে আমি আবার জানি না কেন, ফুলছে দেখুন, ও কতটা ফুলছে, ও ফুলছে মানে কিন্তু ও রেগে আছে, দেখুন কতটা ফুলছে, ও কিছু একটা চাইছে, পাচ্ছে না, যার জন্য ফুলছে। কি চাই মা? কোথায় যাবে? যাও। ছোটোবেলায় যখন ছিল, ছোটো থাকতে ওকে দেখতাম, ফোন দেখলে না ও ছুটতে তেড়ে গিয়ে ফোনটাকে পটাশ করে একটা কামড় দিয়ে চলে আসতো, তো তখন থেকেই বুঝেছি ও ফোন দেখলে একটু ভয় পায়, সেই জন্য ফোনটা আমি ওর থেকে একটু দূরে দূরে রাখি। দুষ্টু কিন্তু সেই ভয়টা পায় না, দুষ্টু ফোন দেখলে অতটা ভয় পায় না যতটা মিষ্টু ফোন পায়। আচ্ছা ফোন দেখলে ভয় পায়, আচ্ছা আমি ফোনটা দূরে করে দিয়েছি, এই যে দূরে করে দিয়েছে মা, এবার ঠিক আছে মা, এবার ঠিক আছে তো, এবার ভয় না? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে ওদের ব্যাপার। তো এই কটা কারণ যদি আপনি মেনটেন করেন, আপনার পাখি বাইট করবে না। আর অবশ্যই পাখিকে পোষা পাখি হতে হবে। আপনার পাখি যদি ছোট থেকেই আপনি টেম করে থাকে, ও যদি ছোট থেকেই আপনার কাছে মানুষ হয়ে থাকে, তাহলে ও কখনোই আপনাকে বাইট করবে না, উইদাউট এই যেই কটা পয়েন্ট আমি বললাম সেই পয়েন্ট কটা। এবার দেখুন সবারই তো একটা মেজাজ, একটা মুডের ব্যাপার থাকে, আপনি ওর মুডের বিরুদ্ধে যখন কাজ করবেন, ও তো স্বাভাবিক রেগে যাবেই। তো আপনাকে এই উঠে আয় উঠে আয়, হ্যাঁ, তো আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার পাখি কোন কোন জিনিসগুলো পছন্দ হচ্ছে না। আমি যেরকম বললাম, মিষ্টুকে বললাম তো, ও কোলে না নিলে, আদর না করলে, হ্যাঁ এইগুলো না করলে ও রেগে যায়, ওর রাগ হয় যদি দুষ্টুকে আদর করি, ওকে না করি, এটা একটা রাগ হয়। মানে মিষ্টু চাই সবসময় ও মায়ের কাছে থাকবে, আগে মিষ্টু থাকবে, যদি না নিয়ে দুষ্টুকে আগে নিই তাহলে ও রেগে যায়, ও রেগে গেলে রক্ষা দেবে না, ও ঠিক কামড়ে দেবে। আর সেটা আমাকে দিয়েওছে, মানে রেগে গেলে আমার এই আংটিটা একবার নিতে চাইছিল, খুব করে নিচ্ছে, পাচ্ছে না, তো আঙুল সমেত কামড়ে দিয়েছিল। তো মিষ্টু রেগে গেলে রক্ষা নাই, আর দুষ্টুকে আমার ভয় নেই, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার বাড়িতে কেউ এলে আমি আগে বলি মিষ্টু, হ্যাঁ আদর আদর আদর, তোমাকে দিইনি ও শোনা আমার আছে জেনে, তোমাকে আমি ভুট্টা দিইনি, ওরে মা আমার, এনো এনো এনো, হ্যাঁ হ্যাঁ অনেক আদর অনেক আদর। এই যে এখানে গুন্ডি পানা করছে, এই যে গুন্ডি পানা করছে, আদর আদর আদর, হ্যাঁ হ্যাঁ আদর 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 আদর, অনেক আদর। তো হচ্ছে আমরা কি বলছিলাম, ভুলে গেছি আমি আদর করে দিয়েছি, আদি আদি মিট্টু। দেখুন মিষ্টুকে আদর করলে আমাকে কিচ্ছু বললো না, ও কিছু বলবে না তো, কারণ তোকে আমি আদর করছি, আর যখনই দেখবে মা আমাকে আদর করছে না, ও রেগে ফুলে বোম হয়ে যাবে। এই যে মেয়ে নিন্নে করছি আমি মিষ্টুর নামে, মিষ্টু কত দুষ্ট, এই যে খবরদার আমার আংটি না, হাত কামড়ে দেবে, ও না পেলে আমার হাতে বসিয়ে দেবে, এখানে বস। তো এই হচ্ছে ব্যাপার, এই কটা রিজনে পাখিরা কামড় দেয়। তো আপনাকে চেষ্টা করতে হবে মানে এই জিনিসগুলো একটু মেনটেন করতে, তাহলে আপনার পাখি কখনোই কামড়াবে না। আর হচ্ছে অবশ্যই আপনি যদি একটা ওয়াইল্ড বার্ড নিয়ে আসেন, সেই বার্ডটা যেমন আপনাকে চিনবে না, তাকে টেম না করা পর্যন্ত সে আপনাকে কামড়ে দিতেই পারে। তো এইগুলো হচ্ছে কারণ, এই যেসব খেয়ে ফেলেছে দেখেছেন,
মানে কত জিনিস যে নষ্ট করে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে পাখি পুষতে গেলে আপনাকে কিন্তু মানসিকভাবে রেডি থাকতেই হবে। ঘরের জিনিসপত্র নষ্ট করবে, নোংরা করবে, এগুলো ভাবলে চলবে না। এগুলো ভাবলে বা এগুলো দিয়ে বিরক্ত হলে কিন্তু একদমই চলবে না। চলো তাহলে বলে দাও মা। আজকের জন্য তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। আবার আর একদিন এসে আমরা গল্প করব। তুমি বলছো না কিছু তো কথা, ওদেরকে বলো, ওদেরকে বলো তোমরা সবাই একটু লাইক করে দিও। আচ্ছা একটা শোনো তো, একটা কথা শোনো তো, বলেছো সবাইকে লাইক করে দিতে। আচ্ছা শোনো, লাইক করে দিবে। নাচতে বলিনি আমি ঘাড়ের ওপরে। এই যে আমার আংটি খাচ্ছি, কিন্তু আমি এবার আংটিটা খুলে ফেলবো, খুলে ফেলবো আমি আংটিটা, আংটিটা খুলে ফেলবো। মানে আমি একটু আগে বললাম ওরা যে জিনিসপত্র নষ্ট করে সেটা কোন লেভেলের। আমার ছোট ছোট কান, আমি কানের পরি না একমাত্র ওদের জন্য। আর এই যে কানেরটা আছে, এই কানেরটা দেখছেন তো, এখানে কতগুলো বল লাগানো আছে। মিষ্টু কি করে, কে করেছে আমি মনে নেই, মিষ্টু বলবো না, মানে মিষ্টু যেহেতু একটু টেন্ডেন্সি আছে একটু চিবানোর, তো মিষ্টু কি করেছিল এই কানেরগুলোকে সব চিবিয়ে একদম সোনার বলগুলোকে চিপটে শেষ, মানে এমন অবস্থা, মানে কানেরটা পুরো জিনিসটা নষ্ট। তো সেটা আমাকে আবার সোনার দোকানে দিয়ে আবার রিপেয়ার করতে হয়েছে। এবার সোনার জিনিস রিপেয়ার মানে তো বুঝতেই পারছি একটু বাড়তে হয় না। প্লাস হচ্ছে আমি একটা চেন পরি, তো ওদের ভয় সেটা আমি খুলে রাখি। তো সেই আমি একদিন দেখছি হঠাৎ করে মিষ্টু আমার ঘাড়ে বসে খেলছে খেলছে খেলছে, আমি কাজ করছি। তারপরে একটু পরে না, অনেকক্ষণ পরে আমি যখন চেনটা ঘুরিয়েছি সামনে দেখছি খোঁচা কি একটা বাজছে, বুঝতে পারছি না। তারপর লকেটটাকে দেখি, মানে লকেটটা একটা খোঁচার মতো বাজছে। তারপর দেখছি সেই লকেট একটা স্টোন ছিল, সেই পাথরটাকে নাই করে দিয়ে লকেটটাকে পুরো দুমড়ে চিপটে দিয়েছে। আমি এরকম গলায় হাত দিচ্ছি, খোঁচা পাচ্ছে। তারপর আয়নার সামনে গিয়ে দেখছি ওই অবস্থা। সেই লকেটটাকে আবার আমাকে ঠিক করতে হচ্ছে। তারপর বলেছি না মিষ্টু আর না, আমি পরবো না, তাও ভালো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এত এরা গুন্ডু টাইপের, গুন্ডু গুন্ডু গুন্ডু, এরা আমার গুন্ডু। এই চুলটা কেমন হয়ে গেছে দুষ্টুর এখানটা, চুলটা এরকম কি করে হলো? মা আমা ঘুমোবে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে সোনা, ঘুম পেয়েছে, ঘুম টাইম। ও ঘুম পেয়েছে না দুষ্টু, এদিকে আয়, আমার কাছে আয়। আচ্ছা আমার কাছে আয়। তো একটু বলে দাও, সবাইকে বলে দাও মিষ্টু নামবে না। মিষ্টু পালিয়েছে। ও বাবা, তো একটু সবাইকে বলে দাও তোমরা আমাদের চ্যানেলটা লাইক করেছো, বলো লাইক করে দিও, বলো লাইক করবে না ও মা, বলে হ্যাঁ করবে, বলে একটু সাবস্ক্রাইব করে দিও, বলে সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ করে দিও। ওইভাবে করে না, বলো করবে করবে, আমার দিকে তাকাও, সাবস্ক্রাইব করবে, বলো সাবস্ক্রাইব করে দিও, বলো বলো একটু চ্যানেলটা আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ আমা। আচ্ছা আর একটা জিনিস বলে রাখি, পাখিদের আরও একটা জিনিস থাকে কামড় দেওয়ার, তো সেটা হচ্ছে এই দেখ এনে এনে, তো সেটা হচ্ছে পাখিদের একটা এজ থাকে, মোটামুটি ধরুন 7 মাস 8 মাস 9 মাস, এই যে এজটা, সেই এজে কিন্তু পাখিরা আপনাকে অকারণে কামড় দেয়। মানে ওটা না বাচ্চাদের যেরকম হয় যে দাঁত ওঠে যখন বাচ্চাদের, তো দাঁত বা মাড়িটা সুরসুর করে, তো তখন ওরা, আমরা যেরকম ওদেরকে কামড়ানোর জন্য ইয়েগুলো দিই, ওই চাবিগুলো দিই যেগুলো বাচ্চাদের টিটার বলে, সেইগুলো দিই। তো পাখিদেরও কিন্তু এই একটা এজ আসে, যতই ওরা মানুষের থেকে আলাদা হোক এই এজটা ওদেরও আসে। তো তখন পাখিরা ওই মোটামুটি 8 মাস 9 মাস 10 মাস, কোনো কোনো পাখি 1 বছর, মানে যার যেমন আসে, তাই মিডলে একটা এজ আসে, যেই এজটা ওরা কিন্তু একটা বাইটিং একটা টেন্ডেন্সি ওদের থাকে। তো তখন আপনি ওদের খেলা দেবেন এমন কিছু যেটা ওদের কোনো ক্ষতি হবে না, যেটা ওরা খেয়ে ফেলতে পারে না, এরকম কিছু একটা দেবেন, যেগুলো দেখবেন ওরা সারাদিন বসে বসে চিবোচ্ছে, কারণ ওই টাইমটা ওদের একটা কামড়ানোর একটা টেন্ডেন্সি থাকে। এবার কিছু না পেলে আপনার হাত দিলে হয়তো হাতটাও কামড়ে দিতে পারে, তো এটা একটা ওদের টেন্ডেন্সি থাকে ওই টাইমে। বলো আজকের জন্য টাটা। হ্যাঁ বলো একটু সাবস্ক্রাইব করে দিও, বলো যারা যারা দেখছো ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে বলে দাও একটু আমাদের চ্যানেলটা, আমাদের তিয়াস ওয়ার্ল্ডকে একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ করে দিও, করে দিও, বলো একটু লাইক করে দিও। হ্যাঁ হ্যাঁ একজন গেল, ব্যাস আবার আবার কোথায় দেখাচ্ছি, এই যে ভেঙে দিল ভেঙে।